বসে আছে, কত সুন্দর কত সুন্দর। আর তার পঞ্চম হচ্ছে গাইজ ম্যাঙ্গো ট্যাঙ্গোর কাছ থেকে গাইজ, এদের মাথা একদম কাজই করছে না। এই দেখে দেখো সবাই নেমে চলে এসছে অনেকটাই সুন্দর করে গাইজ, কবুতরগুলোকে খেতে দিতে হবে। আর কবুতরের সুখবরগুলো কটা সুখবর পেয়ে গেছে। তো হ্যালো গাইজ, গুড মর্নিং, ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। গাইজ তোমরা যে আমার কবুতরগুলো গাইজ নতুন নতুন সুখবর দিয়েছিল, আর গাইজ কবুতর থেকে নতুন সুখবর পেতে পেতে গাইজ টোটাল কটা সুখবর পেয়ে গেছি গাইজ, সেগুলো তো তোমাদেরকে আর দেখানো হয়নি। তো গাইজ আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30, আর বাইরের আবহাওয়াটা গাইজ কত খারাপ আছে চলো তোমাদেরকে দেখা, যখন তখন পানি চলে আসতে পারে। এদিকে আমার কবুতরগুলোকে গাইজ সকাল সকাল এখনো ছাড়া হয়নি, কবুতরগুলো গাইজ খাবার দেওয়া হয়নি আবার কবুতরগুলোকে। এখানে আমার চুচু তো গাইজ বসে আছে অনেকটাই সুন্দর করে, আর কবুতরের বেবিগুলো গাইজ খাবার খাওয়ার জন্য অনেকটাই মনে হচ্ছে বিরক্ত হয়ে গেছে। আর গাইজ বাইরের ভিউটা দেখো শুধু, কত খারাপ হয়ে গেছে গাইজ, যখন তখন পানি চলে আসতে পারে। সেই জন্য আমার কবুতরগুলোকে গাইজ আরও ছাড়িনি। আগের দিন গাইজ আমি কবুতরগুলোকে ছেড়ে দিয়েছিলাম, তখন গাইজ আকাশটা অনেকটাই ভালো ছিল। তো আকাশটা গাইজ অনেকটাই খারাপ আছে, যখন তখন পানি চলে আসতে পারে। আর বামটা গাইজ আবার ঠিক করতে হবে, বামটা তো গাইজ ওই সাইডে ছিল, বামটা তো গাইজ তোমরা জানো সে ওই জায়গাটাই ছিল। আর আমি গাইজ এই জায়গাটাই সরিয়ে নিয়েছি, কারণ হচ্ছে গাইজ এখানে আমি যখন ছাউনি করবো তখন অসুবিধা হতে পারে। সেই জন্য গাইজ আমি ওখান থেকে বার করে আমি আরও একটু সামনে দিয়ে দিয়েছি। আর ওখানে তো আমার চুচু গিয়ে বসে গাইজ, তোমরা তো জানো বামের উপরে চুচু গাইজ অনেকটাই সুন্দর করে বসে আছে। আর চুচু গাইজ ওখানে বসে আছে, আবার গাইজ কবুতরগুলোকে খেতে দিতে হবে। আর গাইজ কবুতরের কটা শুকর পেয়ে গেছি টোটাল, সেগুলো তো তোমাদেরকে দেখাতে চলছি। আর গাইজ কবুতরের লাক্সারিয়াস রুমটা গাইজ, ওখানে গাইজ কাজ আবার থেমে গিয়েছে। আশা করি গাইজ একটু একটু করে গাইজ এরকম করতে করতে ঠিক হয়ে যাবে গাইজ। রোজার সময় গাইজ আমি ভালো করে করতে পারছি না, নাহলে গাইজ এতদিন ঠিক হয়ে যেত। আশা করি গাইজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো গাইজ বাইরের ভিউটা তো দেখলে কত কীরকম আছে, তো অনেক খারাপ গাইজ বাইরের ভিউটা, যখন তখন পানি চলে আসতে পারে। কবুতরগুলো গাইজ ঘরের ভিতরে আছে, কবুতরগুলোকে খেতে দিতে হবে। আর কবুতরের সুখবরগুলো কটা সুখবর পেয়ে গেছি সেগুলো তো তোমাদেরকে দেখাবো। আর গাইজ এখানে যে গাছগুলো ছিল ওই গাছগুলো গাইজ আমি এই সাইডে রেখে দিয়েছি। এই দেখো গাইজ এখানে আমার পেয়ারা গাছটা আছে অনেকটাই সুন্দর, এই গাছগুলো গাইজ অনেকটাই সুন্দর আছে। আমার মালি প্ল্যান গাছটা গাইজ তোমাদেরকে অনেক দিন ধরে দেখানো হয়নি। এই দেখো গাইজ মানি প্ল্যান গাছটা একটু গাইজ ভালো হয়েছে, আশা করি গাইজ এরকম করতে করতে অনেকটাই ভালো হয়ে যাবে। তো চলো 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 এবার কবুতরের সেরেপে যাওয়া যাক। আমার কবুতরগুলো কী করে গাইজ সেগুলো তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর আমার কবুতরের নতুন কটা শুকর পেয়ে গেছি টোটাল, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর গাইজ একটা কবুতর তো ডিম দিয়েছিল, আমি তোমাদেরকে দেখেছিলাম। এই দেখো গাইজ ওই ওপরে আমার সুইট গিরিবাজ গাইজ ডিম দিয়ে দিয়েছিল। আর এটা গাইজ মনে হচ্ছে অনেকটাই খিদে পেয়েছে, সেই জন্য গাইজ এদের মাথা একদম কাজই করছে না। এই দেখো গাইজ সবাই নেমে চলে এসছে অনেকটাই সুন্দর করে গাইজ, ওরা মনে হচ্ছে খাওয়া দাওয়া করবে। তো এসে ওদেরকে গাইজ আমি খুব তাড়াতাড়ি খাবারটা দিয়ে দেবো। তো কত সুন্দর আমার কবুতরগুলোকে, এইদিকে গাইজ সব ডিমগুলো দেখা যাচ্ছে অনেকটাই সুন্দর আমার কবুতরগুলোকে। আর ওই বেবিগুলো গাইজ কত সুন্দর আছে দেখো গাইজ, ওই বেবিগুলো যদি কেউ কিনতে চাও তো আমার কাছ থেকে অবশ্যই আমার কমেন্টে জানাতে পারো, আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তোমার চুচু গাইজ দেখলে দেওয়ার সামনে আসছিল অনেকটাই সুন্দর চুচু গাইজ এই সাইডে বসে আছে। আর গাইজ আমার সুইট গিরাজ ডিম দিয়েছিল, আর ওর বেবিটাকে গাইজ ওর অনেকটাই ঠোকরাচ্ছে, সেই জন্য গাইজ ওর বেবিটাকে আমি হাতে করে খাওয়াচ্ছি। আর এই দেখো গাইজ আমার সুইট গিরাজের বেবিকে গাইজ আমি এই জায়গাটায় রেখে দিয়েছি, যেন গাইজ ও ভালো থাকে অনেকটা। আর ওকে গাইজ আমি হ্যান্ড ফিডিং করে খাওয়াচ্ছি, ও যেন গাইজ ভালো থাকে। তোমরা সবাই দোয়া করো। কত সুন্দর আছে দেখো গাইজ, ও অনেকটাই ভালো আছে। আর ওকে গাইজ একদম খাওয়াচ্ছে না ওর মা বাবা, আর ওকে গাইজ অনেকটাই ঠোকরাচ্ছে, সেই জন্য গাইজ ওকে আমি বার করে নিয়েছি, ওকে আমি হ্যান্ড ফিডিং করাচ্ছি। তো চলো কবুতরগুলোকে তো আবার খেতে দেবো। আর এই দেখে গাইজ আবার নতুন কবুতরটা গাইজ এখানে নেমে চলে এসছে অনেকটাই সুন্দর গাইজ ও তো আর বাড়ি যাবে না, ও গাইজ আবার ডিম দিয়েছে। তোমরা দেখলে আবার ডিম থেকে গাইজ খুব তাড়াতাড়ি বাচ্চা ফুটে যাবে। ওই দেখো গাইজ ও আবার উপরে চলে গেছে। তো আমার কবুতরগুলোকে গাইজ অনেকটাই সুন্দর। আর কবুতরের টোটাল কটা কবুতরের নতুন সুখবর পেয়ে গেছি একটা করে গাইজ, টোটাল কটা সুখবর চলো তোমাদেরকে তো সেটাই দেখাবো আজকে। চলো তাড়াতাড়ি করে চলো। প্রথম সুখবর চলো তোমাদেরকে দেয়, এখানে হচ্ছে আমার রাজা রানীর খবর থেকে। আমার রাজা রানীর বেবিটা গাইজ অনেক কিউট হয়ে গিয়েছে, কত সুন্দর তোমরা তো দেখলে। এক নাম্বার গাইজ আমার রাজা রানীর থেকে, আর এখানে আমার মোটু আর সুইট গিরাজের থেকে গাইজ এক নাম্বার খবর এইটা। বেবিটা গাইজ তো আমি বার করে নিয়েছি, তো অনেকটাই সুন্দর। দ্বিতীয় নাম্বার গাইজ সুখবর হচ্ছে আমার এখানে আমার নতুন কবুতরের থেকে গাইজ অনেকটাই সুন্দর, ওকে গাইজ ডিমটা নিয়ে বসে আছে। আর চতুর্থ চুচুর কাছ থেকে তৃতীয় সুখবর এই দেখা যাবে গাইজ অনেকটাই সুন্দর গাইজ সুখবরগুলো দেখো গাইজ, বেবিগুলো শুধু কত সুন্দর করে শুয়ে আছে অনেকটাই সুন্দর গাইজ আমার চুচুর গাইজ এখানে বসে আছে কত সুন্দর। আর তার পঞ্চম হচ্ছে গাইজ ম্যাঙ্গো ট্যাঙ্গোর কাছ থেকে গাইজ এই দেখো গাইজ ম্যাঙ্গো ট্যাঙ্গোর সুখবর হচ্ছে আমার ম্যাঙ্গো ট্যাঙ্গোর দুখানা বেবি গাইজ কত বড় হয়ে গেছে। তোমরা যদি কেমন নিতে চাও তো আমার কমেন্টে জানিও, আমি তাদেরকে কম দামে অবশ্যই সেল করার চেষ্টা করবো। তো চলো কবুতরগুলো গাইজ অনেকটা সুন্দর করে আছে। আর কবুতরের সুখবর গাইজ টোটাল কটা তোমাদেরকে তো আমি দেখালাম। তো চলো এবারে ওদেরকে খেতে দিতে হবে। তার মানে গাইজ ওদের বেবিগুলো গাইজ কত দৌড়াদৌড়ি করছে দেখলে তো। আর ওদের গাইজ খাবারটা আমার তাড়াতাড়ি করে আবার দিতে হবে। আবার আমার চুচু নেমে চলে এসছে খাবার খাওয়ার জন্য গাইজ, ওর ছোটো তো বেবি উঠে গিয়েছে, সেই জন্য গাইজ অত দৌড়াদৌড়ি করছে। এই দেখো তাড়াতাড়ি এসে আমার চুচু দেখো গাইজ চুচু
এই দেখো গাইজ, ওরা তো খাওয়া দাওয়ার জন্য অনেকটাই দৌড়দৌড়ি করছে গাইজ। ওদের খাবারটা আমি একটু হালকা করে ছড়িয়ে দিই, এখানে গোল করে ছড়িয়ে দিই, নাহলে গাইজ ওরা তো অনেকটাই ঝামেলা করে, তোমরা তো জানো। এই দেখো গাইজ, সবাই নেমে নেমে চলে আসলো অনেকটাই সুন্দর করে। তাড়াতাড়ি খাও গাইজ, আমার সব কবুতরই চলে আসলো অনেকটাই সুন্দর। এখানে আমার রাজারানি বেবিটা গাইজ চলে আসলো, কত সুন্দর আমার কবুতরগুলোকে। ওরা আবার কোথাও খাওয়া দাওয়া করে তারপরে চলে যাবে আবার ওদের বেবিগুলোকে খাতে। বেবিগুলো গাইজ কত সুন্দর তোমরা দেখলে। আর কবুতরের সুখবরগুলো গাইজ টোটাল পাঁচটা সুখবর, তোমাদেরকে তো আমি দেখালাম কত সুন্দর গাইজ। কবুতরের সুখবরগুলো গাইজ তোমাদেরকে দেখালাম কত সুখবর গাইজ। পাঁচটা গাইজ সুখবর পেয়ে গেছি আমার কবুতরের কাছ থেকে একটা দুটো করে। তো গাইজ আমার কবুতরের সুখবর তোমাদের কেমন লাগলো গাইজ, অবশ্যই কমেন্টে জানিও। পাঁচটা সুখবর। তো গাইজ আজকে ভিডিওটা এই অবধি ছিল, অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর গাইজ ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে চান একদম বলো না। তো আজকের মতো গাইজ এই ভিডিওটা এই অবধি ছিল। তো তব তক কে লিয়ে বাই বাই ফ্রেন্ডস।